আজকের ভিডিওতে এই যে দুটি ক্যামেরা দেখতে পাচ্ছেন এই দুটি ক্যামেরা চলতেছে না, এটা আমরা রিপেয়ার করব। ঠিক আছে, সো এখানে যে দুইটা ক্যামেরা দেখতে পাচ্ছেন এটার মধ্যে পাওয়ার ডাটা কিছুই আসতেছিল না। সো লক্ষ্য করে দেখতে পারলাম এখানে যেই RJ45 লাগানোর ফিমেল যে পোর্টটি রয়েছে এই পোর্টের মধ্যে পানি ঢোকার কারণে এটা নষ্ট হয়ে গেছে। সো এটা কীভাবে পরিবর্তন করতে হয় খুব সহজেই, এটা নিয়ে আজকে আমরা ব্যস্তভাবে আলোচনা করার ট্রাই করব। আসসালামু আলাইকুম, আমি এসি জুনাইদ আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন দ্য টেক টিপ এলটিডি। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। সো এখানে যে দুটি ক্যামেরা দেখতে পাচ্ছেন এই দুটি ক্যামেরা আমরা এগুলো পরিবর্তন করার জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগবে সবগুলো আমরা একটা একটা করে নিয়ে নিই। সো ফার্স্টে এখানে আপনাদেরকে পরিবর্তন করার জন্য একটি বেশি তেমন কিছু প্রয়োজন হবে না, শুধু আমরা একটা ক্লিম্পার টুলস নিয়েছি। যারা আইপি ক্যামেরার কাজ করেন বা যারা নেটওয়ার্কিং কাজ করেন তাহলে ওদের কাছে এটা আসেই। এর পাশাপাশি একটি RJ45 কানেক্টর নিয়ে নিচ্ছি, যেটা ভালো মানের কানেক্টর আমরা ব্যবহার করছি, তাইওয়ানের একটি প্রোডাক্ট। সো আমরা এটা ব্যবহার করব। তো ফার্স্টে এখান থেকে আমাদের এই ডিভাইসটা বা এই জ্যাক যেটা আছে এই জ্যাকটা কেটে ফেলতে হবে, কারণ এটা ডাইরেক্ট সরাসরি লাগানো যাবে না। সরাসরি লাগাতে পারেন, সেক্ষেত্রে আপনি পুরো কেবলটাই পরিবর্তন করে দিতে পারেন। মার্কেটে কেবল অ্যাভেলেবেল পাওয়া যায়, সো আপনি কেবলও সরাসরি লাগাতে পারেন, তা তো কোনো সমস্যা নেই। যদি কেবল না পান তাহলে এটা আপনি শর্টকাটের মধ্যে এটা সমাধান করতে পারেন। ঠিক আছে, সো আমরা এটা কেটে নিলাম। দেন উপরের যে কভারটি থাকবে এটা আমাদের ওপেন করে নিতে হবে, মানে ভিতরে কেবল আছে, মানে ভিতরে যে কেবলগুলো আছে কেবলগুলো আমাদের থেকে বের করতে হবে। সো আমরা কেবলগুলো বের করে নিচ্ছি। সো এটা ওপেন করার সাথে সাথে মানে কভারটা যখন আমরা ছিলার পরে এখানে দেখতে পাচ্ছি 4টা পেয়ার আছে, যেমনটা আমরা ক্যাট 6 কেবলের মধ্যে দেখতে পাই, ঠিক সেম এখানে 4টা পেয়ার আছে। 4 পেয়ারের কেবলের মধ্যে আমাদের একটি কানেক্টর লাগাতে হবে। এখানে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানের কালারটা কিন্তু সেম নয়। যেমনটা আমরা কালার ব্যবহার করি ঠিক সেম কালার কিন্তু এখানে দেখা যাচ্ছে না, এখানে ভিন্ন ভিন্ন কালার দেখা যাচ্ছে, যেটা আমরা একটু পরে কালার কোডটা আপনাদেরকে দেখাবো কীভাবে এটা কানেকশন করতে হবে। তো ফার্স্টে এটা একটু যত্ন সহকারে ওপেন করে নিতে হবে। একটু টানাটানি করলে কিন্তু এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যদি ছিঁড়ে যায় তার পরবর্তীতে আপনার তারটা অনেকটা শর্ট হয়ে যাবে, তখন কানেক্টর লাগাই তো একটু সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। সো এই কানেকশনটি করার জন্য আমাদের একটি কালার কোডের প্রয়োজন আছে। সো আমরা একটি কালার কোড নিয়ে নিচ্ছি। সেখানে দুইটা ফর্মুলা এখানে ব্যবহার করা হবে, একটি হচ্ছে হিকভিশন পিন আউট এবং আরেকটি হচ্ছে আমাদের নর্মাল যেটা ইউজ করে থাকি বি, মানে T568B স্ট্যান্ডার্ড ভার্সনে যেটা আমরা RJ45 কানেক্টরের মধ্যে লাগাই। একটু আপনাদেরকে দেখানোর জন্য একটি কেবল দেখাচ্ছি। সো এই যে এই দুইটা কানেকশন আমরা করব এখন। একটা হচ্ছে আমাদের এই যে RJ45 কানেকশন যেটা আমরা করে থাকি, সেটা হচ্ছে আমাদের এই কানেকশনটি। ওকে, সো এটা আমরা করব না। সো আমাদের ক্যামেরা যেহেতু কানেকশন করব, মানে ক্যামেরার তারা যখন আমরা কানেক্টর লাগাবো তখন আমরা হিকভিশন এই যে পিন আউট যে অপশনটি আছে বা যে কালার কোডটি আছে এই কালার কোডটি কিন্তু আমরা এখানে ব্যবহার করব। সো 1 নম্বর থেকে শুরু করে 8 নম্বর পর্যন্ত অবশ্যই আপনি দেখে শুনে এই কেবলটি আপনি সিরিয়াল করবেন। সিরিয়াল যদি মেনটেন ঠিকভাবে না করেন তাহলে ক্যামেরাটা কিন্তু চলবে না। সবগুলো হয়ে গেলে জাস্ট আপনি সিম্পলি এখান থেকে কানেক্টরটি ক্লিম্পিং করে নেন, মানে যতটুকু প্রয়োজন অতটুকুর মধ্যে আপনি কেটে আপনি জাস্ট কানেক্টর যেভাবে লাগান ঠিক সেমভাবে লাগাবেন। জাস্ট আপনার কালার কোডটি সঠিকভাবে দিলেই কাজটি হবে। আর নর্মালি যারা RJ45 লাগাই থাকে ঠিক একইভাবে আপনি এটা লাগাতে পারেন। ঠিক আছে, সো আপনি লাগানোর পর কালারটি আপনি আরও একবার চেক করবেন সব কালার ঠিক পয়েন্টের মধ্যে গেছে কিনা 1 নম্বর থেকে 8 নম্বর পর্যন্ত। সো ইতিমধ্যে আমাদের ক্যামেরাটির কানেক্টর লাগানো কমপ্লিট হয়ে গেছে। ঠিক সেমভাবে আমরা অপর ক্যামেরাটিও এটা পরিবর্তন করতে পারি, যেটা প্রথমটা করেছি ঠিক সেমভাবে আপনারা যতটুকু খুশি ততটা পরিবর্তন করে নিতে পারেন। ঠিক আছে, সো এর পরবর্তীতে এখন আমাদের এটা টেস্ট করার পালা। আপনি কয়েকটা সিস্টেমে এটা টেস্ট করতে পারেন, ল্যাপটপ দিয়ে টেস্ট করতে পারেন, আপনি যেভাবে ইচ্ছেভাবে আপনি টেস্ট করতে পারেন যদি আপনি আইপি ক্যামেরার আগে থেকে কাজ করে থাকেন। যদি আপনার কাছে একটা সুইচ থাকে সুইচের মধ্যে এটা লাগিয়ে দিয়ে আপনি সরাসরি এখান থেকে আরেকটি কেবল নিয়ে ল্যাপটপে আপনি টেস্ট করতে পারেন। সো এই কাজটির জন্য আমরা একটি টেস্টার ব্যবহার করব। টেস্টার আপনার থেকে থাকতে হবে তা কিন্তু নয়, টেস্টার ছাড়াও আপনি এটা টেস্ট করতে পারবেন। সো আমরা টেস্টার দিয়ে দেখাচ্ছি, দ্রুত এটার রিপোর্টটা আমরা পেয়ে যাব যেখানে আমরা টেস্টারটা ব্যবহার করছি। সো আমরা এখান থেকে টেস্ট আইপিতে ক্লিক করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিভাইসটি এখন রেডি আছে। যে আমরা এখান থেকে poE পোর্টের মধ্যে এই কেবলটি কানেকশন করে দিলাম, মানে ক্যামেরাটি সরাসরি আমাদের এই ডিভাইসের মধ্যে কানেক্ট করলাম। ওকে, সো আমাদের এখানে লাইট যেহেতু জ্বলতেছে তার মানে এখানে ক্যামেরাটি পাওয়ার পেয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছি ওকে, সব কিছু ওকে আসে। দেন এখানে আইপি একটা আসলো বা চলে গেল। সো একটু অপেক্ষা করতে হবে আমাদের এখানে সঠিক আইপিটা আসা পর্যন্ত, একটু অপেক্ষা করবেন অবশ্যই। সো আইপি ক্যামেরা কিন্তু লাগানোর সাথে সাথে কোনো রকম কোনো রিয়্যাক্ট করে না, 10 থেকে 15 সেকেন্ড বা 30 সেকেন্ডের মধ্যেই আপনি এটার রিপোর্ট পেয়ে যাবেন এটা কি ওকে হয়েছে কি হয় নাই। সেক্ষেত্রে আপনি কম্পিউটারে ব্যবহার করেন, এনবিআরতে ব্যবহার করেন, অথবা আপনি সুইচ দিয়ে ব্যবহার করেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটু সময় প্রয়োজন হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিটা শো হচ্ছে।
আর আপনি এনভিআর দিয়ে যদি করে থাকেন তাও কিন্তু আপনার এখানে এনভিআর এর মধ্যে আইপিটা শো হবে। আর আপনি যদি কম্পিউটার দিয়ে করে থাকেন এসিডিপি টুলের মাধ্যমে এই আইপিটা আপনি চেক করতে পারেন, ঠিক আছে। সো ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমার আইপিটা চলে আসলো। তো এখান থেকে আমরা এখানে হিকভিশনটা সিলেক্ট করে দিলাম, যেহেতু এটা হিকভিশনের একটি ক্যামেরা। হিকভিশন সিলেক্ট করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরার আইপিটা এখানে শো হচ্ছে। এখান থেকে যদি আমরা প্লেতে ক্লিক করি এখানে আমরা দেখতে পারবো, সরি এখানে আমার যে ডিভাইসটি আছে বা ক্যামেরাটি আছে এটার পাসওয়ার্ডটি আমার জানা নেই। তো পাসওয়ার্ড জানা থাকলে তো আপনি এখান থেকে ইজিলি প্লে করতে পারেন, বা কম্পিউটারে কানেক্ট করলে পাসওয়ার্ড দিয়ে আপনি ক্যামেরাটি লাইভ দেখতে পারবেন। আইপি আসা মানেই আপনার ক্যামেরাটি ইতিমধ্যেই সব কিছু ওকে আছে। যদি আইপি না আসে তার মানে আপনি বুঝতে পারবেন আপনার ক্যামেরার যে কানেক্টরটি লাগিয়েছেন এটাও সমস্যা হতেও পারে। সো আমরা ফার্স্ট এখান থেকে পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিই। তো এই যে পাসওয়ার্ডটি এখানে আমরা এখান থেকে পরিবর্তন করে নিতে পারি। এখানে যে আমরা পাসওয়ার্ড পরিবর্তনের ফর্মুলাটা ব্যবহার করছি এটা আপনি কম্পিউটার দিয়ে ইজিলি করতে পারেন, এসিডিপি টুলের সাহায্যে পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারেন। আমরা কোনো কম্পিউটার ব্যবহার করতেছি না, কারণ আমাদের কাছে যেহেতু টেস্টার আছে, টেস্টার দিয়ে সব কিছু করা সম্ভব। সো আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। ওকে, দেন উপরে আমাদের একটি এখানে টেম্পোরারি যে পাসওয়ার্ডটি আছে টেম্পোরারি একটি পাসওয়ার্ড এখানে আমরা বসিয়ে দিব। সো ইতিমধ্যে আমাদের পাসওয়ার্ডটি সেট হয়ে গেছে। দেন ওকেতে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটি কিন্তু রিসেট হয়ে গেছে। সো এখন আমরা যদি এখান থেকে প্লেতে ক্লিক করি তাহলে ক্যামেরাটা কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। সো একটু অপেক্ষা করি। ওকে ফাইন, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা কিন্তু চালু হয়ে গেছে। আপনি যদি চান ডিটেলভাবে চেক করতে ক্যামেরা লাইভ দেখতে একেবারে ক্যামেরা লাইভও দেখতে পারেন। আর আপনি যদি চান জাস্ট টেস্ট করার জন্য শুধু আইপি আসলেই বুঝতে পারবেন আপনার ক্যামেরাটি ওকে হয়ে গেছে। সো এখন হচ্ছে আমার যে এই যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটা আপনি সরাসরি কিন্তু ডিভাইসে লাগাইলাম, ঠিক আছে। এখন আমরা সরাসরি যদি এনভিআর লাগাই তাহলে ক্যামেরার তারটা লম্বা করবে কীভাবে? এই তারটা লম্বা করার জন্য আমাদের একটি কানেক্টর ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা জয়েন্টার নাম দিয়ে বলা হয়। অবশ্যই এটা একটু ভালো মানের ব্যবহার করতে হবে। ভালো মানের যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনার যে ক্যামেরাটি থাকবে এটা অনেকটা স্লো দেখা যাবে। আমরা যেটা ব্যবহার করছি এটা কিন্তু ফুল কাপারের। জয়েন্টারটা আমরা সরাসরি কানেকশন করে দিচ্ছি এখানে। ওকে, তো এখান থেকে আমরা একটি মেল পোর্ট পেয়ে গেলাম। দেন এখানে একটি আমরা কেবল কানেকশন করতে পারি। এখন কেবল আপনি যতটুকু দূরত্ব ইচ্ছা ততটুকু দূরত্বে লাগান, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনার যে জয়েন্টারটা লাগাবেন ওটা অবশ্যই একটি ভালো মানের লাগানোর ট্রাই করবেন এবং কাপারেরটা লাগানোর ট্রাই করবেন, ঠিক আছে। নর্মাল কোয়ালিটির লাগালে কিন্তু আপনার ক্যামেরাটি স্লো দেখাতে পারে। ওকে, সো আমাদের পিওই কিন্তু চলতেছে ইতিমধ্যে, ক্যামেরা কিন্তু চলে আসবে একটু পরে, কারণ আপনারা জানেন আইপি ক্যামেরা লাগানোর সাথে সাথে আসে না। সো একটু অপেক্ষা করতে হবে। সো আবার আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলি। যেমন ধরেন আপনারা যে ক্যামেরাটি ব্যবহার করতেছি এটা হচ্ছে একটি আউটডোর ক্যামেরা। সো আউটডোরে লাগানোর কারণেই কিন্তু বৃষ্টির পানি ঢুকছে, যে পানি ঢোকার কারণে আমাদের ক্যামেরাটি ড্যামেজ হয়ে গেছে। সো আইপি ক্যামেরা কিন্তু সহজে ড্যামেজ হয় না। সো এই সমস্যার কারণে কিন্তু বেশিরভাগই ড্যামেজ হয়ে থাকে। সো সঠিক নিয়মে যদি আপনি একটি ক্যামেরা সেট আপ করতে জানেন বা ইনস্টল করতে জানেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। সো এখন আমরা যদি এই ক্যামেরাটি আবারও বাইরে লাগাই তখন কিন্তু আবারও পানি ঢুকবে এবং আবারও ক্যামেরাটি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এই ধরনের একটি ওয়াটারপ্রুফ বক্স। সো অনেকে এটাকে জাংশন বক্সও বলে থাকে। সো এটা ওয়াটারপ্রুফ একটি বক্স আপনারা এখানে ব্যবহার করবেন, তাহলে আপনার বৃষ্টি হোক যেটাই হোক না কেন এখানে পানি যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো ওয়াটারপ্রুফ বক্সটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার যে ক্যামেরাটি থাকবে এটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সো এদিকে আমাদের ক্যামেরাটা আইপিটা চলে আসলো। দেন সিম্পলি ক্লিক করলাম আইপির মধ্যে। দেন আইপিতে ক্লিক করার সাথে সাথে আমাদের ক্যামেরাটি কিন্তু চলে আসবে, কারণ আমার পাসওয়ার্ডটা জানা আছে এবং পাসওয়ার্ডটা আমরা এখানে একবার সেট করে দিয়েছি। সো এখানে আর পাসওয়ার্ড চাইবে না। সো এভাবে কিন্তু সহজে আপনার যে ক্যামেরাটি থাকবে এটা রিপেয়ার করে নিতে পারেন। সো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।